my god. হ্যালো, হ্যালো, আপনি আমার কাছে আজকে কেন এলেন? আমার যেহেতু প্রত্যেকদিন 14 ঘন্টা করে শুটিং করতে হয়, কারণ আমি অ্যাক্ট্রেস প্রফেশনে আছি, আমি একজন অ্যাক্ট্রেস। তো এবার কি হয়, প্রত্যেকদিন বাড়ি ফেরার পর বাড়ি ফিরতে ফিরতে 11:30 হয়ে যায়, এবং তারপরে প্রচন্ড ফ্যাটিগ লাগে। মানে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শুটিং এ যাওয়ার যে মোটিভেশনটা পাই না, ব্যাক পেনটা তো আছেই। এবং আমি আপনার প্রচুর ভিডিও দেখেছি যেখানে আপনি অ্যালাইনমেন্টটা ঠিক করেন, তো আমি এসেছি আজকে সেরকম কিছু গুড রেজাল্ট পাওয়ার জন্য। পারফেক্ট। সো আই থিংক ইটস বিকজ অফ লং ওয়ার্কিং আওয়ার্স। ওনার যে প্রফেশনে আছে, ওনার যে স্পাইন থাকার কথা, ওনার যে মাসলস থাকার কথা, এটা ফ্যাটিগ, লস অফ এন্ডিওরেন্সে চলে এসছে। হোপফুলি উই ক্যান গিভ হার আ রিলিফ অ্যান্ড রেমেডি। কিন্তু এক্সারসাইজ করতে ভুলবেন না, আমার যে এক্সারসাইজ আপনাকে দিয়ে দেবো। আর কিপ ইয়োরসেলফ হাইড্রেটেড। লেটস গেট স্টার্টেড। অলরাইট, একদম রিল্যাক্স। আপনার বাঁ দিকের যে ট্রাপিজিয়াস মাসলটা, ওটা কিন্তু ভালো টাইট আছে। এই যে আমি যে চাপছি, এটা দেখুন, হ্যাঁ, এইখানটায় কিন্তু হাতটা একটু শিফট হয়ে গেছে। লেটস গেট স্টার্টেড। হালকা করে সরিয়ে আমরা একটু হালকা রাখবো। স্টার্ট। ঠিক আছে? First time, তাই না? First time experience. All right. So we will do the exact same thing on the opposite side. হালকা রাখবো। There you go. Very simple. আমার ডান হাতে আপনার মাথাটা হালকা ছেড়ে দেবেন, and that's all you need to do. Done. Relax. We'll come over here. Relax. Perfect. And we'll go over here. Sweet. আমার যে ডান হাতে আপনার মাথাটা দিয়ে রাখবেন, and relax as much as possible. Take a long deep breath in and out. Same thing on the other side. Relax. এটা একটু উপর দিকে যাবে, রাইট, ডান, পেছন দিকে, ডান, এন্ড উপর দিকে, ডান। বাহ, এটা তো হয়েছে। কোনুই দিয়ে আমার হাতে পিছনে চাপবেন। There he goes. Relax, relax. বাঁ দিকটা কিন্তু ইটস ভেরি ক্র্যাকি আপনার। নাকটা এখানে চলে আসবে, so on your belly, so head on my hand and relax your body. নাকটা এখানে, so right now we are going to hit this bone. Oh, that was nice. আমি এখন এখান থেকে এখান, which is basically your mid back, সেইটা আস্তে আস্তে অ্যালাইন করছি। লম্বা নিঃশ্বাস নিয়ে ছেড়ে, there you go, one more time. Lovely. How we are going to do this, you have to hug yourself. So elbow on elbow, দুটো হাঁটু cross, লম্বা নিঃশ্বাস নিয়ে ছেড়ে, one more time. মাথার উপরে হাতটা রাখবেন, cross interlacing your fingers, এলবোটা সামনে, আস্তে আস্তে আমার উপরে থাকবে। এবারে লম্বা শ্বাস নিয়ে ছেড়ে, oh, very good. Hug yourself, elbow on elbow, squeeze the knees. আমি কিন্তু একটু ঘোরাবো। 3, 2, 1. ওয়াও, একদম ফ্রি নাকি? একদম একদম। সো এটা thoracic spine এর one of the major cause of hunchback, উঁচু। তো সেইটাই আমরা ওটাকে ক্র্যাক করে, মিসঅ্যালাইন ছিল, এখন অ্যালাইনমেন্টে চলে এসেছে। তার ফলে আশা করছি ওনার যে পিঠের যে ব্যথাটা আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে। আচ্ছা, now what we are going to do, দুটো পা এদিকে থাকবে, so you are basically sitting like this, মাথা পিছনে হাত, all right, there you go, long deep breath and out, there, perfect. Wow. এরকম মাথার পিছনে হাতটা থাকবে, এলবোটা সামনে থাকবে, সামনের দিকে কোনোই, মাথাটা সোজা, 3, 2, 1, বাস। Cross your arms, hug yourself, don't help me do anything. 3, 2, 1. That was good. নিজের কোনোই ধরা, and you are going to look up, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে, and look up. All right, relax, long deep breath in and out. 3, 2, 1. Come and take a look. এই দেখুন, মোটামুটি হাফ থাম একটু ডান পাটা ফাংশনালি ছোট। এটা কিন্তু
মানে কনজেনিটাল বা ডেভেলপমেন্টাল না, দৈনন্দিন জীবনে যেই সাইডে আপনি ডমিনেন্ট সাইড সেই জায়গাটা হালকা ছোট থাকে বিকজ মাসেল গুলো স্প্যাজম হয়ে থাকে, cramped হয়ে থাকে, টাইট হয়ে থাকে। তো let's see if we can loosen it up and make it similar. Hold on to the head end of the table, দুটো হাত দিয়ে আর ওপর, পারফেক্ট। ও লুজ, ও দুটোতেই একদম দারুণ ক্র্যাক এসছে। Now let's see, moment of truth. Yep, it's all same right now. Perfect. মাথাটা একটু তুলে আমি টাওয়েলটা প্লেস করছি, মাথাটা রেখে দিই। I'll cross it and cross this one also. Take a long deep breath and out. Not মুখ চোখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ। 3, 2, 1. Oh my god, এটা কি ছিল? আলাদা আমি I can't explain. আচ্ছা, take a long deep breath. একদম ছেড়ে, ঠিক আছে, long deep breath and ছেড়ে, relax your body, relax. কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টের পর এখন আপনার কেমন লাগছে? এটা ফার্স্ট টাইম ট্রিটমেন্ট করালাম আমি, এবং আই এম ফিলিং লাইক মানে আমার না 10 কেজি ওজন কমে গেছে মনে হচ্ছে, ভীষণ হালকা লাগছে এবং ভীষণ লাইট লাগছে। এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে ব্যথাটা, আই থিংক এটা আমি ডক্টর সরকারকে কালকে ফোন করে বলবো যে এই ব্যথাটা আর হচ্ছে কি হচ্ছে না, বাট আই ফিল অ্যামেজিং। থ্যাংক ইউ সো মাচ। আমাদের অডিয়েন্সের জন্য একটা মেসেজ যদি দেন। অডিয়েন্সদেরকে আমি একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে কোনো রকম ব্যথা হলে কোনো রকম ভাবনা চিন্তা ছাড়া চলে আসুন রিমুভ পেইন ক্লিনিকে, বিকজ এখানে ডক্টর সরকার আছে, আপনাদের আর কোনো কিছু ভাবার দরকারই নেই।